হ্যালো বন্ধুরা, আজকে গেছিলাম ঈশান রেস্টুরেন্ট। আমরা কিন্তু ঢুকে পড়েছি ঈশান রেস্টুরেন্টের ভিতরে। দেখো রেস্টুরেন্টটা এরকম দেখতে। তো এই দেখো আমার সাথে বসে আছে কিন্তু সুস্মিতা বসে আছে। এখন কাছে কোন আমাদের ভাইরাল চলে এসছে কিন্তু চাউমিন চিকেন চাউমিন। এইটা হচ্ছে সিজন সস, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এইবার কিন্তু আমি খেয়ে চেক করব আজকের চাউমিনটা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা খেয়ে নিয়ে দেখা যাক, একটু সিজন সস দিয়ে খেয়ে নিই। খাওয়ার পরে কিন্তু আমার কিন্তু চাউমিনটা কিন্তু একদম খুব সুন্দর লেগে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক